সুপ্রিয় দর্শক, আজকে কোয়েলের পাখির ডানা পালক কাটা কীভাবে কাটতে হয় এটা দেখাবো। তো যারা বাসা বাড়িতে কোয়েল পালেন এবং অর্ধমুক্ত অবস্থায় কোয়েল পালেন তারা এই কাজটা করতে পারেন, তাতে কোয়েল উড়ে যাবে না। কোয়েল যেহেতু পাখি প্রজাতি তাই তারা ওড়ার চেষ্টা করে এবং অনেক দূর উঠতে পারে। আমার এখানে 6টা কোয়েল আছে, সবগুলো মাদি কোয়েল। এগুলোর থেকে শুধুমাত্র ডিম খাওয়ার জন্য পালতেছি। আমার এখানে কোনো নর কোয়েল নাই, তাই আমি পালকগুলো কাটতেছি। যারা নর কোয়েল ও মাদি কোয়েল একই সাথে পালেন এবং ডিম থেকে বাচ্চা করবেন তারা এই কাজটা করবেন না। এক এক করে দেখাচ্ছি আপনাদেরকে কীভাবে কোয়েলের ডানার পালক কাটতে হয়। এইভাবে কোয়েলের নিচে যে পালকগুলো আছে সবগুলো কেটে দিবেন। তো এখানে 4টা করে পালক কাটবেন না। এই 5টা করে পালক রেখে দিবেন, তাহলে এরা উঠতে পারবে মোটামুটি। যাও, তোমার কাজ শেষ, যাও। ধন্যবাদ সবাইকে।